সকালের রাস্তার এই ব্যস্ততম গাড়িগুলি সকালের অলসতা কাটিয়ে যার যার নিজের নিজের কর্মে ফেরার নির্দেশ দেয় আর এই ফ্ল্যাটের জানলাগুলো ভীষণ বড় বড় তো প্রত্যেকটি জানলাতে এরকম নেট লাগানো আছে এটা একটা সুবিধা আছে যে মশা মাছি বা পাখি যাতে ফট করে না চলে আসে তো যখন প্রথম প্রথম এখানে আসি এখানে প্রচুর পায়রা আছে এমন ডানা ঝাপটা তো একা থাকলে পারে ভীষণ ভয় লাগতো আর এখানকার ঝাড়ুগুলো একটা অন্য স্টাইলের তবে ভীষণ হেল্পফুল কারণ এর যে এই হাতলটা অনেকটা বড় হওয়ার কারণে বেশি ঝুঁকতে হয় না আমাদের ওখানকার ঝাড়ুগুলো যেমন অনেকটা ঝুঁকতে হয় যার ফলে কোমর ব্যথা হয়ে যায় তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে এবার আমি পাম্পটা চালিয়ে নিই কখন কারেন্ট চলে যায় এখন কারেন্ট আছে তো জলটা ভরা থাকলে পারে সুবিধা হবে এখানে গ্যাসের নবটা জাস্ট অন করলে পারি গ্যাসটা চালু হয়ে যায় দারুণ সিস্টেম এখানে লাইটার লাগে না তো যখন বাড়ি গেছি আমি ডিসেম্বরে তো ওখানে আমি যখন গ্যাসটা অন করেছি আমি অন করে নবটা ঘুরিয়ে দাঁড়িয়ে আছি দিয়ে ভাবছি গ্যাসটা চলছে না কেন তারপরে ভাব মনে পড়ে গেল যে আচ্ছা এখানে তো লাইটার দিয়ে গ্যাসটা চালাতে হয় তো আমি ব্রেডগুলোকে ভালোভাবে শিখে নিলাম এখানে তো মুড়ি পাওয়া যায় না মনে হয় যে বাড়ি গেলে সব সবসময় মুড়িই খাবো মুড়ির জন্য মাঝে মাঝে ভীষণ কষ্ট হয় অন্যদিকে আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম ভাতটা থেকে ধোঁয়া বেরোচ্ছে প্রায় হয়ে গেছে আমি শুধুমাত্র জ্যাম দিয়ে ব্রেড খেতে বেশি পছন্দ করি তো এটা স্ট্রবেরি ফ্লেভারের জ্যাম এর আগের জ্যামটা আনারসের ফ্লেভারের ছিল ওটাও ভালো টেস্টি ছিল তবে এই জ্যামের টেস্টটাও ভীষণ সুন্দর খুবই সুন্দর মিষ্টি মিষ্টি খেতে তো আমি বাটার আর চিজ ছাড়াই ব্রেড খেতে বেশি পছন্দ করি কারণ ওতে অনেক বেশি ফ্যাট বেড়ে যায় তো হঠাৎ করে মনে পড়ে গেল আমি তো পাম্প চালিয়েছি তো একবার ঘুরে দেখে গেলাম জল ভর্তি হলো কি না দেখলাম যে না এখনও জলটা ভর্তি হতে বেশ অনেকটাই সময় লাগবে তো ততক্ষণে আমার ব্রেডটা খাওয়া হয়ে যাবে তারপরেই পাম্পটা বন্ধ করব। তো তারপরে দেখলাম যে হ্যাঁ জলটা ভর্তি হয়ে গেছে পাম্পটা একবার বন্ধ করে দিই তো এখানে অনেকগুলো সুইচ আছে নিচে এই কাগজে লেখা আছে কোনটার সুইচ কোনটা তো আমি পাম্পটা একবার বন্ধ করে দিলাম তো এটা হচ্ছে আজকে আমার লাঞ্চের থালি ভাত ভাজা শুক্তো মাছের ঝাল ডাল আর একটু টক ছিল টকটা আজকে পুরোপুরি শেষ করে ফেললাম অফিস ছুটি হতে হতে না প্রচুর বৃষ্টি স্টার্ট হয়ে গেছে বাড়িতে শুনছি ওখানেও ভীষণ বৃষ্টি হচ্ছে